বিসমিল্লাহিররহমানিররহিম। আমি পিয়াস ইব্রাহিম। আজকের মোবাইল ডিভাইসটি সিম কার্ড লাগানোর পরে নো সার্ভিস, ইমার্জেন্সি কল অনলি, এক কথায় নেটওয়ার্ক আসে না, মানে নেটওয়ার্ক সমস্যা। এই মোবাইল ডিভাইসটি অন্য দুজন টেকনিশিয়ান ভাই নেটওয়ার্ক আইসি ও ডাব্লিউটিআর আইসি পরিবর্তন করেছেন, তারপরও প্রবলেম সেম। যেসব মোবাইলের নেটওয়ার্ক আইসি পরিবর্তন করার পরেও নেটওয়ার্ক আসে না, এই জাতীয় কাজ স্কিমেটিক ডায়াগ্রামের সাহায্যে প্রবলেম কীভাবে আইডেন্টিফাই করা যায় ও কী কী স্টেপ অবলম্বন করতে হয় তা যথাযথভাবে উত্থাপনের চেষ্টা করলাম। অনেকগুলো স্টেপ অবলম্বন করে এবং অনেক সময় ব্যয় করে কাজটি করতে হয়। তো প্রথম স্টেপ হচ্ছে বেসিক চেক। বেসিক চেকের মধ্যে বেসব্যান্ড ও আইএমই চেক, সেটি ওকে ছিল। নেটওয়ার্ক মোড চেঞ্জ হচ্ছিল কিনা, এই ফোনের ক্ষেত্রে নেটওয়ার্ক মোড চেঞ্জ হচ্ছিল না। সিম কার্ডের স্ট্যাটাসে গিয়ে রেডিও অফ নাকি অন সেটি চেক করা, এই ফোনে রেডিও অফ ছিল এবং ম্যানুয়াল মোডে নেটওয়ার্ক সার্চিং হচ্ছিল না। তো নেটওয়ার্ক সেকশন এর সার্কিট অনেক বড় এবং কমপ্লিকেটেড। সাধারণভাবে নেটওয়ার্ক সেকশন তিনভাবে বিভক্ত: অ্যানালগ সার্কিট, ডিজিটাল সার্কিট, আর তৃতীয়ত হচ্ছে অ্যানালগ ও ডিজিটাল সার্কিটের পাওয়ার, ইনপুট পাওয়ার, তাকে আমরা ভোল্টেজ সার্কিট বলি। তো এই ভিডিওতে নেটওয়ার্ক সেকশনে ব্যবহৃত সকল আইসির ইনপুট ভোল্টেজ সার্কিট নিয়ে আলোচনা করব। তো রেডিও তো অফ আছে, আর এখন চেক করতেছি নেটওয়ার্ক মোড, মানে 2G বা 3Gতে চেঞ্জ হচ্ছে কিনা বা সিলেকশন হচ্ছে কিনা সেটি চেক করতেছি। এখন সিলেকশন হচ্ছে না এবং ডিফল্টভাবে নেটওয়ার্ক মোড অটোমেটিক থাকে, সেটি ম্যানুয়াল মোডে ট্রাই করেও দেখতেছি যে সার্চিং হচ্ছে কিনা। তো সার্চিং হতে একটু সময় নেয়। অনেকক্ষণ সার্চিংয়ের পরে এখানে আবার এরর আসে, মানে সার্চিং সেম আবার রিটাই আসে। তো দেখুন এ হচ্ছে সমস্যা। সেমি কয়েকবার ট্রাই করার পরে সেমি। তো এখন বেসিক চেক শেষ, এখন ডিসেম্বল করব। ডিসেম্বল করে মাদারবোর্ডের কী কন্ডিশন সেটি এখন দেখব। আর যেহেতু ফোনের রেডিও অফ আছে, এক্ষেত্রে অ্যান্টেনা লাইন বা কোঅ্যাক্সিয়াল কেবল সেটির দিকে এখন নজর না দিলেও চলবে, কারণ আগে রেডিও অফ থাকলে অ্যান্টেনা লাইনের সমস্যা না, মানে অ্যান্টেনা লাইনে কোনো প্রবলেম নাই, এটা নিশ্চিত। তো এটি হচ্ছে এই ফোনের 4GPA আর কোয়ালকমের চিপসেট যুক্ত WTR ট্রান্সসিভার ইউজ করা হয়েছে, আর সর্বমোট 2টি পি ইউজ করা হয়েছে। তো এখন চেকিং করব আমাদের দ্বিতীয় স্টেপ, সেটি হচ্ছে মাইক্রোস্কোপ ভিউতে নেটওয়ার্ক সেকশনের কী কন্ডিশন সেটি আমরা দেখব। তো এখন আমাদের দ্বিতীয় স্টেপ শেষ, এখন অ্যাপ্লাই করব তৃতীয় স্টেপ। তো ব্যাটারি ডিসকানেক্ট করে ডায়োড রেঞ্জে টেস্ট করব, মানে এটাকে বলে কুল টেস্ট, মানে মাল্টিমিটার ডায়োড রেঞ্জে সেট করে আমরা এখন প্রথম মেইন জিপিএ সেটির কুল টেস্ট করব, মানে ইনপুট ভোল্টেজ সেকশনগুলি। তো এজন্য আমরা এখন চলে যাচ্ছি স্কিমেটিক ডায়াগ্রামে। তো দেখুন এ হচ্ছে এই ফোনের এই মাদারবোর্ডের পিট ম্যাপ। তো আমরা প্রথমে মেইন জিপিএ কিছু সার্কিটের যে সাপ্লাই পিন সেটি দেখতেছি যে কোন কোন পিনে আমরা ডায়োড রেঞ্জ চেকিং করব। তো দেখুন এখানে অসংখ্য RxTx আছে। আমাদের শুধু প্রথম পর্যায়ে যে বিসিসি সাপ্লাই আর হচ্ছে আইও সাপ্লাই, এই দুটি সাপ্লাই আগে ডায়োড রেঞ্জে চেক করব। তো চলুন এখন মাদারবোর্ডে চেকিং করি এই দুটি রিডিং ভ্যালু ঠিকঠাক আছে কিনা। আর ডায়োড রেঞ্জে চেকিং করা এই জন্য জরুরি, কারণ এই লাইনগুলোতে শর্টিং আছে কিনা বা হাফ শর্ট আছে কিনা সেটি নিশ্চিত করা। তো চলুন এখন চেকিং করি।
তো প্রথমে চেকিং করতেছি বিসিসিতে রিডিং আছে 406 মিলিভোল্ট, নর্মাল আছে, স্বাভাবিক আছে। তারপরে চেকিং করতেছি আইওপিনেও ভ্যালু আছে 403-এর মতো, মানে নর্মাল আছে। তো এখন চেক করব আমাদের যে পোর্ট জিপিএ, সেই পিএর। আবার এখন আমরা ডায়াগ্রামে ফিরে যাচ্ছি। তো ডায়াগ্রামে দেখে নেব এখন পোর্ট জিপিএ ইনপুট ভোল্টেজ কোন কোন পিনে ইন হয়েছে। তো এ হচ্ছে আমাদের পোর্ট জিপিএ। এখন এদিকে তার সার্কিট বা পিন আউট। তো এখন পোর্ট জিপিএর প্রথমে চেক করব বিবেট, তারপরে বিআইও, আর এদিক থেকে চেক করব বিসিসি 1, বিসিসি 2, বিসিসি 2। তো এখন এই 3টি পিন ডায়াগ্রামে চেকিং করব যে কোনো প্রকার শর্টিং আছে কিনা। তো এখন আমরা আবার মাদারবোর্ডে ফিরে যাচ্ছি। তো এখন প্রথমে চেকিং করব বিবেট পিন। বিবেট মানে বিপিএস হচ্ছে ভোল্টেজ ফোন পাওয়ার। তো এখন বিপিএস বা বিবেট পিনে চেকিং করব রিডিংয়ের কী অবস্থা। তো এখন রিডিং আছে 412, 11 এরকম। তো বিপিএস নর্মাল আছে, দেখুন 418 মিলিভোল্ট রিডিং আসছে, মানে নর্মাল আছে, সমস্যা নাই। তারপরে চেক করব বিআইও, মানে ভোল্টেজ ইনপুট আউটপুট, এটাকে ইএন বলা যায়, হার্ডওয়্যার ইএন। তো এখানেও ভ্যালু আছে 404-এর মতো, নর্মাল আছে। তারপরে চেক করব বিসিসি, এটা হচ্ছে এই ফোনের মেইন সোর্স বা মেইন পাওয়ার। তো এখানে আমরা ডায়াগ্রামে দেখেছি যে বিপিএস বা বিসিসি সাপ্লাই 3টা। তো এখানে প্রত্যেকটি সাপ্লাইয়ের জন্য 2টা করে ক্যাপাসিটার দেওয়া আছে। তো মূলত একই সাপ্লাই আইসির মধ্যে 3ভাবে ইন হচ্ছে। তো এখানেও প্রত্যেকটি ক্যাপাসিটারে ভ্যালু কাছাকাছি থাকবে, যেহেতু একই লাইন। তো দেখতে পেতেছেন অ্যাভারেজ ভ্যালু 550-এর মতো বা 500 মিলিভোল্ট। এখানে 500-550 মিলিভোল্ট শো হচ্ছে। তার মানে এতটুকু পর্যন্ত ডায়েট রেঞ্জে আমরা কোনো প্রকার প্রবলেম পাইনি, ঠিক আছে। এখন চেকিং করব যে ট্রান্সিভার বা ডাব্লিউটিআর মেইন পাওয়ার ইনপুট সোর্স, এগুলো চেকিং করব। তো এখন আবার চলে যাচ্ছি ডায়াগ্রামে। তো এখন ডায়াগ্রামে ট্রান্সিভারের যে ভোল্টেজ ইনপুট পিন, সেগুলো দেখব যে কোন কোন পিনে কী ভোল্টেজ ইন হবে। তো আমি একটু জুম করে নিতেছি আর একটু খুঁজতেছি। এদিকে দেখুন, এ হচ্ছে ট্রান্সিভারের ভোল্টেজ ইনপুট লাইন। তো এখন বোঝার চেষ্টা করি। আরেকটু জুম করে নিতেছি। তো দেখুন, এখানে ভোল্টেজ আছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, টোটাল এখানে ভোল্টেজ আছে 6টি। তো এদিকে যদি লক্ষ্য করেন, এখানে লেখা আছে WTR 0 BDT RF2, আর বাকিগুলো লেখা আছে RF1। তাহলে প্রকৃতপক্ষে 6টি লাইন থাকলেও ভোল্টেজ ইনপুট 2টি। যেমন এখানে RF2-তে 120 সাপ্লাই ইন হয়, আর RF1-এর যে বাকি যে লাইন 1, 2, 3, 4, 5টি লাইন একই লাইনের হয়ে থাকে। তাহলে আমাদের 2টি লাইন শুধু কাউন্ট করতে হবে, RF1 আর RF2। তাহলে এই 2টি পিন আমি স্কিমেটিকে দেখে নিলাম। এখন আবার মাদারবোর্ডে ফিরে যাচ্ছি আর দেখব যে মাদারবোর্ডের RF1 এবং RF2 রিডিং
ঠিকঠাক আছে কিনা, ভ্যালু নর্মাল আছে কিনা। কি হয় RF1 এবং RF2তে লাইন শর্টিং থাকলেও কিন্তু রেডিও অফ থাকবে, কারণ এগুলোই হচ্ছে ট্রান্সসিভারের মেইন ইনপুট ভোল্টেজ। তো আমরা এখন দুটি চেকিং করব, RF1 আর RF2। তো এখন চলে যাচ্ছি আবার মাদারবোর্ডে। তো এখন প্রথমে RF2 চেক করতেছি, 550 মিলিভোল্ট রিডিং শো করতেছে, তো নর্মাল আছে। আর এখন চেক করতেছি RF1 490-এর মতো, তাও নর্মাল আছে। তো এতক্ষণ পর্যন্ত আমরা কুল টেস্ট করে বা ডায়েট রেঞ্জ যে চেকিং করে কোনো প্রকার অ্যাবনর্মাল বা অস্বাভাবিক কিছু পাইনি, সকল কিছু নর্মালে আছে। তো এই ক্ষেত্রে আমরা এখন যেহেতু প্রবলেম পাইনি, তো এখন 4র্থ নাম্বার হট টেস্ট করব। হট টেস্টের জন্য আমরা মাল্টিমিটার ডিসি মোডে সেট করব। আর হট টেস্ট করার জন্য অবশ্যই সিম কার্ড প্লাগ ইন করতে হবে। সিম কার্ড ছাড়া নেটওয়ার্ক সেকশন অ্যাক্টিভেট হয় না। তো এজন্য সিম কার্ড প্লাগ করে ফোন পাওয়ার অন করে পুনরায় আবার যেই লাইনগুলোতে এখন আমরা কুল টেস্ট করছি, এই লাইনগুলো প্রত্যেকটিতে, যেমন ট্রান্সসিভার এবং মেইন পি এবং 4GPA, এগুলোতে আবার ভোল্টেজ চেক করব যে আসলে ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা। তার জন্য এখন প্রথম যে মেইন পিএ সেটির হট টেস্ট করতেছি। তো প্রথমে চেক করতেছি বিসিসি, এখানে 3.8 আছে, নর্মাল আছে, প্রবলেম নাই। তারপরে বিসিসির পরে চেক করব আইও পিন, যা কিনা হার্ডওয়্যার এনাবল। তো আইও পিনে 1.8 থাকবে, তো এখানেও 1.8 ভোল্টেজ আছে, একটু প্রবলেম করতেছে। দেখুন এখানে 1.8 ভোল্টেজ শো হচ্ছে, তার মানে এই পিএর ইনপুট ভোল্টেজ ঠিকঠাক আছে। তো এখন পরবর্তী স্টেপ হচ্ছে 4GPA চেকিং করা। দেখুন আইও পিনে 1.8 ঠিকঠাক আছে। তো মেইন পিওকে আছে হট টেস্টে। এবার 4GPA দিকে যাইতেছি। এখন 4GPA-তে প্রথমে চেকিং করব বিবার সাপ্লাই, মানে বিপিএস সাপ্লাই। তো এখন বিপি সাপ্লাই সেমই থাকবে, ওই পিএ সমানই 3.8-এর কাছাকাছি। তো এখন এই সাপ্লাইটিও চেক করে নিতেছি। দেখুন এখানে বিবার সাপ্লাই 3.7, 3.8 নর্মাল আছে, সমস্যা নাই। এখানে বিবার সাপ্লাই মানে বিপিএস সাপ্লাই ঠিকঠাক আছে। এবার পরবর্তী স্টেপ হচ্ছে আমরা ডায়াগ্রামে দেখেছিলাম আইও সাপ্লাই সর্বদা 1.8-এর হয়। তো এই হচ্ছে এই ক্যাপাসিটারে আইও পিনে 1.8 আছে, নর্মাল আছে, সমস্যা নাই। আবার রিকনফার্ম করতেছি, দেখুন 1.8 আছে, তো এখানেও ঠিকঠাক আছে। এখন চেক করতে হবে বিসিসি 1, বিসিসি 2 আর বিসিসি 3, এই 3 সংযোগ একই। দেখুন এখানে অস্বাভাবিক, এখানে বিসিসি 1-এ মিনিমাম ভোল্টেজ থাকবে 1.8 থেকে 3 ভোল্টেজ পর্যন্ত, কিন্তু এখানে কোনো প্রকার ভোল্টেজ নেই। তো আর হট টেস্টে আমরা প্রবলেম খুঁজে পাইছি বিসিসি 1, বিসিসি 2 আর বিসিসি 3, কোনোটাতে কোনো প্রকার ভোল্টেজ ভেরিয়েশন করতেছে না। তো এই হচ্ছে 4GPA-তে একটি প্রবলেম পাওয়া গেছে। এবার ডাব্লিউটির টেস্টে ফেলা বা ট্রান্সসিভারের টেস্ট করব। তো প্রথম যেহেতু বিসিসি 1 আর বিসিসি 2 মানে 4GPA-তে যেহেতু ভোল্টেজ নেই, তাহলে ট্রান্সসিভারেও ভোল্টেজ আসবে না, এটা হচ্ছে প্রথম রিকোয়ারমেন্ট। তো এটা নিশ্চিত হওয়ার জন্য আবার পুনরায় ট্রান্সসিভারে চেকিং করব RF2 আর RF1-এ। তো এখন RF1-এ
চেকিং করতেছি, কোনো প্রকার ভোল্টেজ নেই। এখন RF2-তে কোনো প্রকার ভোল্টেজ নেই, 0 ভোল্টেজ। তার মানে RF বা ট্রান্সসিভার আইসি বা WTR আইসি তার কাজ করার জন্য বা রেডিও অন হওয়ার জন্য তার সার্কিট কমপ্লিট হচ্ছে না। আর এটি হচ্ছে ক্লক, মানে RF-এর মেইন ক্লকেও কোনো প্রকার ভোল্টেজ নেই। তার মানে আমাদের ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভেট হচ্ছে না নেটওয়ার্ক সেকশনের। আর এখন চেক করব RF1-এর কী অবস্থা, সেটিরও ভোল্টেজ এখন চেক করে নিতেছি। তো 4 নাম্বার স্টেপে আমরা প্রবলেম আইডেন্টিফাই হয়েছে 2 জায়গায়। প্রথমত ট্রান্সসিভারের 2টা ভোল্টেজ মিসিং পাইছি, আর দ্বিতীয়ত পাইছি 4GP এর BCC1, BCC2 এবং BCC3 এই 3টা সাপ্লাই আমরা মিসিং পাইছি। তো এই ক্ষেত্রে এখন আমরা চলে যাচ্ছি 5 নাম্বার স্টেপে, মানে প্রবলেম সলিউশন। এখন আমরা যে 2টি প্রবলেম পাইছি এগুলো সলিউশন করব। তো এজন্য প্রথমে 4GP এর যে BCC মিসিং যে সাপ্লাই সেটি আগে আমরা প্রথমত ঠিক করব। তো এখন এই 4GP এর যে BCC সাপ্লাই, এই সার্কিট কেন কাজ করতেছে না বা ভোল্টেজ কেন আসতেছে না সেটি বোঝার চেষ্টা করব এবং সার্কিটটি বোঝার চেষ্টা করব। তো এখন দেখুন, এই হচ্ছে আমাদের 4GP U3202, আর এই হচ্ছে আমাদের যে মিসিং ভোল্টেজ, মানে BCC ভোল্টেজ 1 2 3 3টা। এখানে একটিতে ক্লিক করব আর দেখব এই লাইন কোথায় গেছে। আমি স্কিমেটিকও শো করে দিতেছি। দেখুন এই দেখুন BCC2, BCC1, BCC2। তো এখন এই ট্র্যাক কোথায় গেছে, দেখুন ট্র্যাক গেছে VPA-APT। আমি একটু জুম করে নিলাম। দেখুন এই সাপ্লাই VPA-APT-তে আসছে। তো এখন সেটির সার্কিটটি খুঁজে দেখতেছি। এই হচ্ছে সার্কিট, মানে হচ্ছে U3801 এই আইসি থেকে আসছে। তো দেখুন এখানে ব্ল্যাঙ্কিং করতেছে, মানে এই সার্কিট কোথা থেকে আসতেছে সেটিও একবার মাদারবোর্ডের যে পজিশন সেটি দেখে নিলাম। আর এখন সার্কিট বোঝার চেষ্টা করি। তো তার আগে বলে নিতেছি যে এই সার্কিট কেন আগে রিপেয়ার করতে হবে বা কেন এটা জরুরি। তো এই জন্য আমরা পুনরায় 4GP-তে চলে যাচ্ছি। এখানে নোট করার বিষয়, নেটওয়ার্ক সেকশনের ওয়্যারিং বিভিন্নভাবে হয়ে থাকে, এক এক ব্র্যান্ড এক এক প্রকার করে থাকে। তো এখানে লক্ষণীয় বিষয় এটাই যে MB কোথায় আছে, মানে মেইন ব্যান্ড এখানে ইন হচ্ছে। দেখুন MB1, তারপরে LB2, LB5, LB মানে হচ্ছে লো ব্যান্ড, আর MB হচ্ছে মেইন ব্যান্ড। তো যেহেতু 4G আইসিতে MB মেইন ব্যান্ড ইন হচ্ছে, তো আগে প্রথম স্টেপ হচ্ছে মেইন ব্যান্ড যেই পিএতে ইন হোক সেই পিএ আগে আপনার ভোল্টেজ কনফার্ম করতে হবে। যেহেতু আমাদের ফোনের ভোল্টেজ ইস্যু আছে বা ভোল্টেজের প্রবলেম আছে, তো এই ক্ষেত্রে এই জন্যই আমরা এই পিএটি আগে ভোল্টেজ নিশ্চিত করব। তা না হলে আমাদের WTR আইসির ভোল্টেজ অ্যানাবল হবে না, ঠিক আছে। তো আমরা এখন আমাদের আগের জায়গায় ফিরে যাচ্ছি, VPA-APT সার্কিটে। এই যে VPA-APT সার্কিটে। তো
এখন এই সার্কিট বোঝার জন্য প্রথমে আগে বুঝে নেই এখানে VPA-APT কি। ভিতে বোঝায় ভার্চুয়াল পাওয়ার, আর এতে বোঝায় এগ্রিমেন্ট, মানে ভার্চুয়াল পাওয়ার পুরচার্জ এগ্রিমেন্ট। আর APT-তে বোঝায় অ্যাভারেজ পাওয়ার ট্র্যাকিং অপটিমাইজ সিস্টেম, LTE মানে 4G। তো এখন এই সার্কিট নর্মালি 1.7 থেকে 2.2 ভোল্টেজ আউটপুট করে, আর তখন এই নেটওয়ার্ক স্টেবল থাকে। আর এখানে আমরা কোনো ভোল্টেজ পাইনি। তো এখন এটার সার্কিট একটা স্টেপ ডাউন সার্কিট, মানে আমাদের লাইটিং আইসি হচ্ছে স্টেপ আপ সার্কিট, আর এখানে ইউজ করা হয়েছে স্টেপ আপ স্টেপ ডাউন। তো এখন আমরা এখানে মাদারবোর্ডে গিয়ে বুট ভিউতে দেখব যে এই সার্কিটের কি কন্ডিশন, বা এখানে কেন আমাদের 4G BCC1 BCC2 BCC3 মানে APT ভোল্টেজ VPA-APT ভোল্টেজ কেন আসছে না, মাদারবোর্ডে কন্ডিশন দেখব, আর এখানে কম্পোনেন্টের ভ্যালু নোট করব। তো এখন চলুন আমরা মাদারবোর্ডে ফিরে যাই। তো সেই কোনো 4G মোবাইলের VPA-APT ভোল্টেজ কতটা গুরুত্বপূর্ণ, এই ভোল্টেজ দ্বারা পুরো নেটওয়ার্ক সিস্টেমের ভোল্টেজ পাওয়ার ট্র্যাকিং করা হয় এবং কন্ট্রোল করা হয়। উদাহরণস্বরূপ, যখন একটি মোবাইল টাওয়ারের কাছ থেকে বেশি দূরে থাকে, তখন CPU VPA-APT ভোল্টেজ বৃদ্ধি করে এবং নেটওয়ার্ক স্টেবল রাখে। তো সহজভাবে এটি ডিফারেন্সিয়াল সার্কিটের মতো কাজ করে। আর এই অংশটি অনেকের কাছে পরিচিত মনে হচ্ছে, অনেকে না বুঝে অটো ইডিএল সমস্যার সমাধান করে থাকেন। তো দেখুন, এটিও সেম একটি কন্ডিশন। এখানে দেখা যাচ্ছে যে মাদারবোর্ডে কম্পোনেন্ট মিসিং আছে। তো আমরা এখন একটু আগে ডায়াগ্রামে স্কিমেটিকে দেখছিলাম যে VPA-APT ভোল্টেজ যেখানে আউটপুট হয়, সেখানে কয়েলের সাথে এই দুটি ক্যাপাসিটর থাকে, যা কিনা এই মাদারবোর্ডে মিসিং আছে। তো এটি কেউ না কেউ অটো ইডিএল প্রবলেম সলিউশন করছেন। তো যাই হোক, যতটুক এই সার্কিট দেখে এটাই নিশ্চিত হইলাম, এখানে ক্যাপাসিটার মিসিংয়ের কারণে ক্যাপাসিটারের কাজটি বা কাজের প্রেশারটি পড়ে গেছে আইসির উপরে, মানে এই VPA-APT ভোল্টেজ আইসিটির উপর লোড বেশি হওয়ার কারণে হয়তো কয়েক মাস চলার পরে এই আইসিটি খারাপ হয়ে গেছে, যার কারণে নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে। তো এখন আইসিটি আমরা ভালো একটি আইসি এখানে যথাস্থানে রিপ্লেস করব, আর পাশাপাশি যে মিসিং ক্যাপাসিটার যা কিনা 4.7 মাইক্রোফ্যারাডের, তো এটিও যথাস্থানে ইনস্টলিং করে নিতেছি। আর পরবর্তীতে মাদারবোর্ড ঠান্ডা হওয়ার পরে পুনরায় ফোনটিকে অন করে আবার হট টেস্ট করব এবং আমাদের ভোল্টেজ ইস্যু সলভ হয়েছে কি না 4G এর, মানে BCC1 BCC2 BCC3 মানে এই সার্কিট থেকে যে সাপ্লাইটা আমাদের নেটওয়ার্ক সেকশনে ইন হচ্ছে সেটি ঠিকঠাক আছে কি না সেটি চেকিং করব। তো দেখুন, আমরা আইসিটি যথাস্থানে ইনস্টলিং করছি এবং মাদারবোর্ড ঠান্ডা হয়েছে। এখন মোবাইল মোটামুটি ইনস্টলিং করে নিতেছি, আর সিম কার্ড অবশ্যই প্লাগ করে ফোন পাওয়ার অন করে, মানে পুরোপুরি অন হওয়ার পরে আমরা আবার টেস্টে ফিরে যাব। তো এখন আমরা টেস্ট করতেছি যে মিসিং ভোল্টেজ এখানে আসছে কিনা। তো দেখুন, এখানে 2.2 ভোল্টেজ আসছে, আর দেখুন এখানে 0 ভোল্টেজ ছিল। তো এখন আমরা আবার চেক করতেছি, এখন 2.2 ভেরিয়েশন করতেছে। এই ভোল্টেজ ভেরিয়েশনই করে, স্টেবল যখন নেটওয়ার্ক আসবে তখন স্টেবল থাকবে। দেখুন এখানে প্রবলেম হচ্ছে কি, এখানে ভোল্টেজ 0.8 নেমে গেছে। তো
এটাও কিন্তু অস্বাভাবিক। মানে ফোন অন হওয়ার পরে একটু সার্চিং হয় কিছু সেকেন্ডের জন্য, পুনরায় আবার ভোল্টেজ ডাউন হয়ে যায়। এখন আবার ভোল্টেজ ওয়ান ভোল্টেজ এখানে আসতেছে। তো এতক্ষণ কিন্তু এখানে ভোল্টেজ ছিল না টোটালি, আর এখন ভোল্টেজ আসছিল প্রথম, তাও আবার কয়েক সেকেন্ডের পরে আবার ভোল্টেজ ডাউন হয়ে যাচ্ছে। আর এখানে ভোল্টেজ ডাউন হলেও 2.2 থেকে 1.6 বা 1.5 মতো থাকে, কিন্তু এখানে দেখুন 1 নেমে আসছে বা 0.8 নেমে আসছে, যা কিনা অস্বাভাবিক। মানে প্রবলেম এখনও সলভ হয় নাই। তো এখন ডাব্লিউটারের ভোল্টেজ RF2 প্রথমে চেক করতেছি। RF2 ভোল্টেজের কী অবস্থা দেখুন, RF2তে ভোল্টেজ আসছে এতক্ষণ, কিন্তু আমাদের যে ট্রান্সসিভারের যেই ভোল্টেজ সেটি কিন্তু মিসিং ছিল। এখন দেখুন এখানে 0.9 আসছে। তো ট্রান্সসিভারের ভোল্টেজ ঠিকঠাক আসছে, কিন্তু আমাদের VPA-APT ভোল্টেজ কিন্তু আনস্টেবল আছে, এখনও প্রবলেম সলভ হয় নাই। আর এখানে নোট করার বিষয় দেখুন, ট্রান্সসিভার ভোল্টেজ একবার 1 ভোল্ট শো করে আবার ভোল্টেজ চলে যায়। তো এখনও প্রপারলি আমাদের ফোনের প্রবলেম সলভ হয় নাই। এখানে ভোল্টেজ ভেরিয়েশন করবে, আর একেবারে 0 হয় না, কিছু একবার হলে আসে, একবার হলে আসে না। তো যেহেতু ট্রান্সসিভারের একটি ভোল্টেজ মানে RF2তে ভোল্টেজ আছে, তো এখন RF1-এর ভোল্টেজটাও চেক করে নিতেছি, যে মেইন ভোল্টেজ সেখানেও দেখতে পেতেছেন 1.8 আসছে। তো RF1 এবং RF1-এর ভোল্টেজ একদম প্রপার ঠিক আছে, একদম স্টেবল আছে, কিন্তু RF2-এর ভোল্টেজ কিছুক্ষণ হলে আসে, কিছুক্ষণ হলে আসে না। এখন আবার আসছে 1 ভোল্ট। আর মেইন যে প্রবলেম এখন রয়ে গেছে দেখুন, এই যে এখন 1.5 1.4, মানে ফোন মূলত নেটওয়ার্ক সার্চিং করতেছে, কিন্তু মূলত এখন আমি চেক করে দেখেছি ফোনে নেটওয়ার্ক আসতেছে না। রেডিও অফই আছে, রেডিও অন হয় নাই। তো এখন আমাদের নেক্সট স্টেপে কী করতে হবে, এখানে আমাদের যে RF যেই ফ্রিকোয়েন্সি, মানে AIC কাজ করতে যে ফ্রিকোয়েন্সি CPU থেকে আসে, সেই ফ্রিকোয়েন্সির ভোল্টেজ 1.1 নর্মাল আছে, সমস্যা নাই। এতক্ষণ এখানেও এই ভোল্টেজ ছিল না। তো আমাদের APT ভোল্টেজ ঠিক করার পরে বা ফিরে আসার পরে এখানে ক্লকও জেনারেট হচ্ছে। তো মাঝে মধ্যে কী হয়, ক্লকে ভোল্টেজ দেখায় ঠিকঠাক, কিন্তু এখানে থাকবে ফ্রিকোয়েন্সি। তো এখন অসিলোস্কোপ দিয়ে আমরা ফ্রিকোয়েন্সি চেক করবো যে এখানে ফ্রিকোয়েন্সি কত থাকবে। তো এটিও নিশ্চিত করে নিতেছি, কারণ যেহেতু আমাদের APT ভোল্টেজ এখনও আনস্টেবল আছে, স্টেবল না, বা নেটওয়ার্ক সেকশন ফুললি অ্যাক্টিভেট না, মোটামুটি অ্যাক্টিভেট হয়েছে, যা কিনা আমাদের প্রবলেমের জন্য যথেষ্ট না। তাই জন্য অসিলোস্কোপ দিয়ে এখানে সিগন্যাল টেস্ট করতেছি। তো এখানে 32 মেগাহার্টজের ফ্রিকোয়েন্সি থাকে নর্মালি, কিন্তু এখানে কোনো প্রকার ফ্রিকোয়েন্সি আছে 1 কিলোহার্টজের নিচে, মানে 1 মেগাহার্টজের মতো, যা কিনা একেবারে যে ফ্রিকোয়েন্সি নাই তাও না, মানে ফ্রিকোয়েন্সি আছে তবে সামান্য পরিমাণ। তার মানে আমরা এটা নিশ্চিত হয়েছি যে অসিলোস্কোপের মাধ্যমে যেহেতু এখানে ফ্রিকোয়েন্সি আসছে, তো বা সিগন্যাল আসছে, আমাদের যে ডিজিটাল সার্কিট টোটালি ওকে আছে, ডিজিটাল সার্কিটে কোনো প্রবলেম নাই। আমাদের প্রবলেম এখনও ভোল্টেজ সেকশনে রয়ে গেছে, আর প্রবাবলি অ্যানালগ সার্কিটের প্রবলেম রয়ে গেছে। তো এখন অসিলোস্কোপে দেখতে পাইতেছেন সিগন্যাল এখানে আপ অ্যান্ড ডাউন হচ্ছে, আনস্টেবল এরকমই থাকে, কিন্তু মেগাহার্টজ এখানে কম আছে, যতটুকু থাকার প্রয়োজন এতটুকু মেগাহার্টজ
দেখুন এই মুহূর্তে আমাদের মোবাইল ফোনের প্রবলেম সেম আছে, মানে সমস্যার সমাধান হয়েছে না, কিন্তু সমস্যার সমাধান হওয়ার কথা। তো এখন প্রবলেম আইডেন্টিফাই করতে কি ভুল করলাম বা স্টেপের মধ্যে কি ভুল করলাম সেটা নিয়ে আবার পুনরায় চিন্তা করতেছি, আর মাথা কিঞ্চিত পরিমাণ গরম হয়ে আছে। ওকে, মাথা না গরম করে আমাদের নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন আমরা করব ক্রস এক্সামিন এবং রিচেক অল স্টেপ, মানে আমরা এতক্ষণ যা স্টেপ ফলো করছি সকল স্টেপগুলি আবার পুনরায় রিচেক করতেছি। কারণ হচ্ছে যখন কোনো ফোন, বিশেষ করে নেটওয়ার্ক সমস্যা, যখন একটি ফোন কয়েকজন টেকনিশিয়ান ভাই ট্রাই করে, তখন ওই ফোনের কী কাজ করা হয়েছিল, কী চেঞ্জ করা হয়েছিল, বা অন্যান্য পূর্বে তার কী কাজ করা হয়েছিল, কম্পোনেন্ট মিসিং আছে কি না, তারপরে কম্পোনেন্ট রং রিপ্লেস হয়েছে কি না, এগুলো এখন চেকিং করতেছি ডায়াগ্রামের সাহায্যে আর মাদারবোর্ডের সাথে মিলিয়ে। তো এছাড়াও অ্যানালগ সার্কিটের যে PRX মানে প্রাইমারি রিসিভিং, ক্লক ডাটা, RxTx, SB/LB মানে হাই ব্যান্ড, লো ব্যান্ড এবং ব্যান্ড সুইচ, মোটামুটি অ্যানালগ সার্কিটও আমি টেস্ট করে নিতেছি। কারণ যেহেতু পূর্বে কাজ করা হয়েছিল, বুঝতে একটু প্রবলেম হচ্ছে। তো এক্ষেত্রে অনেকক্ষণ সময় ব্যয় করার পর আরও দুই জায়গাতে প্রবলেম পাওয়া গেছে। এটার একটি আইসি রং রিপ্লেস করা হয়েছে আর দুটি কম্পোনেন্ট রং রিপ্লেস করা হয়েছে, মানে আরও 3 জায়গাতে প্রবলেম আছে। তো এখন আপনার মাদারবোর্ডে আপনাদের স্কিমেটিক দেখাচ্ছি, যে স্কিমেটিকে এই ফোনে যে আইসি, মানে পূর্বে এটি অলরেডি চার্জিং আইসি বা ছোটো যে পাওয়ার আইসি সেটি রিপ্লেস করা হয়েছিল, কিন্তু এটাতে ভার্সন, মানে প্রত্যেকটি আইসির একটি ভার্সন থাকে। তো এই ফোনেও ঠিক সেম হয়েছে। এখন দেখুন এটিতে ভার্সন ইউজ করা হয়েছে PMI 632, আর এ হচ্ছে পার্ট নাম্বার, আর ভার্সন ইউজ করা হয়েছে 50200। প্রকৃতপক্ষে এই ফোনে আমাদের বিগত দিনের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এখানে এই মডেলগুলোতে Poco M3 বা Redmi 90 এই ফোনগুলোতে ভার্সন ইউজ করা হয় 902, আর এটাতে ইউজ করা হয়েছে 502। তো এখন স্কিমেটিকে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করে দিতেছি, তখনই বুঝতে পারবেন। তো এখন আমরা আবার ডায়াগ্রামে ফিরে আসলাম। দেখুন আমরা দেখুন যে পিয়ের মধ্যে, মানে দুই পিয়ের মধ্যে যেই আইও পিন চেক করছিলাম, BREG 128-এর যে সাপ্লাই চেকিং করছিলাম হট টেস্টে, দেখুন 4GPU তো ইন হচ্ছে, আবার মেন পিও তো ইন হচ্ছে। তো সেম সাপ্লাই আবার চলে যাচ্ছে মেইন পাওয়ার আইসিতে। তো মূলত এই ফোনে কী হচ্ছে, এদিকে আসলে বুঝতে পারবেন যে এখানে যে চার্জিং আইসি, এই যে চার্জিং আইসি, এটি চার্জিং আইসিতেও সেম সাপ্লাই ইন হচ্ছে, আর আমাদের যে APT ভোল্টেজ আউটপুট, যা কিনা এই আইসি থেকে কন্ট্রোল হচ্ছে। তো এখন এই সাপ্লাইটি মূলত পাওয়ার আইসি এবং চার্জিং আইসি দুইটি আইসি সমন্বয়ে রেগুলেটিং হচ্ছে। তো এখানে এই ফোনগুলোতে ইউজ করা হয় PMI 632-এর 902 ভার্সনের আইসি। আর পূর্বে হয়তো কোনো টেকনিশিয়ান ভাই এখানে যে কাজগুলো করছিল বা চার্জিং আইসি রিপ্লেস করেছিলেন, উনি 532 শুধু এতটুকু নাম্বার মিলিয়েই রিপ্লেস করছেন, ফোন অন হয়ে গেছে, কিন্তু আমাদের VPA-APT সার্কিট এনাবল হয় নাই, যার কারণে নো সার্ভিস প্রবলেম। তো এই পর্যায়ে এই কাজটি বা এই প্রবলেমটি বের করাটা অনেক কষ্টকর ছিল, কারণ
ট্রাই করা কাজগুলো এরকম কষ্টদায়ক হয়ে থাকে। যাই হোক, তারপরেও আপনাদের নেটওয়ার্ক সেকশন সম্বন্ধে ভোল্টেজ, বিশেষ করে ভোল্টেজ ইনপুট সম্বন্ধে প্রপার ধারণা দিতে পারছি এই কাজটির কারণে। আজকের ভিডিওতে টোটাল 30% কাজ, নেটওয়ার্কের কাজ শেয়ার করলাম। ভবিষ্যতে হয়তো বাকি কাজগুলো শেয়ার করব। তো এখন আর বেশি কথা না বলে এখন মাদারবোর্ডে ফিরে যাচ্ছি, আর এটার যে কারেক্ট ভার্সন সেই ভার্সনটিকে আমরা রিপ্লেস করব এবং আবার পুনরায় চেকিং করব। তো চলুন 902 ভার্সনের আইসি এখানে যথাস্থানে ইনস্টল করে দেখি আর টেস্ট করি। তো সর্বশেষে আমাদের পাওয়ার আইসি মানে চার্জিং আইসি যথাস্থানে লাগানো কমপ্লিট হলো। এখন মাদারবোর্ড ঠান্ডার পরে এখন চেক করতেছি ফোন বুট আপ হয়েছে কিনা। এখন ফোন বুট আপ হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে আবার পুনরায় সিম কার্ড প্লাগ করে ফোন পুরোপুরি পাওয়ার অন করে আবার চেকিং করব, মানে সর্বশেষ চেকিং। এটাই হচ্ছে লাস্ট চেকিং, যে এখন আমাদের যে ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো আবার পুনরায় চেক করে নিতেছি। তো এখন প্রথমে যে ডাব্লিউটারের ভোল্টেজ RF1 এবং RF2 এগুলো চেক করতেছি। এখন 1.8 আছে RF1-এ, ঠিক আছে। এইটিও সেম লাইন, সেম ট্র্যাকই, তো নর্মাল আছে। আর এটি হচ্ছে ক্লক তো ঠিক ছিল, এখনও ঠিক আছে। আর এটি হচ্ছে RF2, এখানেও ভোল্টেজ আছে 1 পয়েন্ট। দেখুন এই যে 1 পয়েন্ট বরাবর স্টেবল আছে, সমস্যা নাই, ওকে আছে। আর এখন চেক করব আইপিনে 4GB এর আইপিনে 1.8 আছে। আর এখানে দেখুন লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে চার্জিং এসি চেঞ্জ করার পরে ভোল্টেজ বেড়ে গেছে, এটাও লক্ষণীয় বিষয়। আর এই কম্পোনেন্ট এখানে দেখুন ডায়োড আছে, এখানে প্রকৃতপক্ষে থাকবে ক্যাপাসিটার। আমি বলেছিলাম যে এখানে একটি রং কম্পোনেন্ট রিপ্লেস করা হয়েছে, যাকে না এখানে থাকার উচিত ছিল ক্যাপাসিটার, এখানে ডায়োড লাগানো আছে। যাই হোক, এটি পরবর্তীতে আমি রিপ্লেস করে নিব। আর একটি ডাব্লিউটার আইসির সাথে একটি ক্যাপাসিটার লাগানো আছে, এটি মূলত থাকবে একটি রেজিস্টার। এখন এখানের কম্পোনেন্টটি রং রিপ্লেস করা হয়েছে, যাক এটিও আমি পরবর্তীতে রিপ্লেস করে নেব। এটি ছাড়াও নেটওয়ার্ক আসবে বা থাকবে। তো এখন আমাদের পরবর্তী বাকি যে ভোল্টেজগুলো আছে সেগুলো চেক করে নিতেছি। আর এটা আমাদের মেইন পিএ, আর এটি আমাদের 4GB। এখন 4GB এর যে মেইন সাপ্লাই, দেখুন এখানে স্টেবল 2 পয়েন্ট ভোল্টেজ আছে। দেখুন 2.2 থেকে 1.5 বা 1.7, মানে এর মধ্যে উঠানামা করতেছে। দেখুন 1.7 আছে, 1.6, মানে 1.6 থেকে 2.2 ওকে আছে, প্রবলেম নাই। এখানে PCC 4.2, আর এখানে আইওতে আছে 1.8, নর্মাল আছে, প্রবলেম নাই। আশা করি আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। আর এখন টেস্টের পালা, তাই এখন টেস্ট করে দেখব যে নেটওয়ার্ক শো হচ্ছে কিনা, আর পরবর্তীতে টেস্ট করে দেখব কলিং ঠিকঠাক হচ্ছিল কিনা। তো সর্বশেষে থ্যাঙ্কস ফর ওয়াচিং। অনেক এই পর্যন্ত যারা দেখছেন, সময় নষ্ট করছেন, অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
আসসালামু আলাইকুম। Hello, hello, mic one testing. Hello, mic one testing. Hello, hello.